বন্ধুরা, ভিডিওটি দেখার আগে আপনাদেরকে জানাচ্ছি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটি আছে সেটিতে ক্লিক করবেন। সম্মানিত ভিউয়ার, আপনাদেরকে দেখাবো এখন রানি মেশিন আনবক্স করে। রানি মেশিনটা অনেক একটি হেভি মেশিন, নামি দামি ব্র্যান্ড মেশিন। আসলে এই মেশিনটা সবাই ইনপুট করে না, যে ইনপুট করছে আমি তাকে অনেক অনেক ধন্যবাদ যে এরকম ভালো একটি মেশিন আমাদের বাংলাদেশে পৌঁছে দেওয়ার জন্য। আসলে মেশিনটা যা সাউন্ডলেস, কোনো সাউন্ড নেই, মেশিনটা চালাইতে গেলে কোনো সাউন্ড হয় না। আর এই মেশিনটা আপনার যে ইনপুট করেছে তাকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আপনারা কিনতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে দেওয়া আছে নাম্বার। আর ভিডিওটি যদি ভালো লাগে আর আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কাছে যদি আপনাদের কোনো তথ্য থাকে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন।
you.